হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন বার্ড লাভার চ্যানেল মানে নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো, এর আগের ভিডিওটা আপনারা যারা যারা দেখেছেন যে কনুর পাখির বাসা কিভাবে আমরা বিনা খরচেই তৈরি করব। বিনা খরচ বলতে 5 থেকে 10 টাকা খরচা করলেই কিন্তু আমরা কনুর পাখির ডিম পাড়ার উপযুক্ত বাসা তৈরি করে দিতে পারি। তো আপনাদেরকে যাতে আর কখনো দোকান থেকে, পাখির খাবারের দোকান থেকে আপনাদেরকে যাতে আর ওই নেস্ট কিনে আনতে না হয়, তার জন্য আমি একটি ভিডিও বানিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। তো যারা দেখেছেন তাদেরকেই দেখাচ্ছি। এই দেখুন, আমি আপনাদের বলেছিলাম যে ওরা কিন্তু পাটকাঠি দেবেন, পাটকাঠিগুলোকে টুকরো টুকরো করে ফেলবে। তো এইখানে দেখুন, আমি আপনাদের দেখাই। দেখুন, এই পাটকাঠিগুলো কিন্তু আমি নতুন দিয়েছি, এইগুলো কিন্তু আমি আবার নতুন ভেঙে দিয়েছি। কিন্তু তার আগের পাটকাঠিগুলো দেখুন ওরা কিভাবে ভেঙে দিয়েছে। ভেঙে এইভাবে নিজেদের বাসাটা কিন্তু ওরা নিজেরাই তৈরি করে নিচ্ছে। তো বন্ধুরা, অনেকের হয়তো বিশ্বাস নাও হতে পারে যে দাদা কী ধরনের ভিডিও দেখাচ্ছে যে পাটকাঠি কনুর পাখির জন্য ব্যবহার করব। তাদেরকে বলবো, আপনারা এখানে 1 সপ্তাহ আগে আমি দেখিয়েছিলাম যে কিভাবে কনুর পাখির বাসায় আমরা পাটকাঠি এবং কাঠের গুঁড়ো দিয়ে সেই বাসাটাকে তৈরি করব। তো সেইখানে আপনারা এই দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু যে পাটকাঠিগুলো দিয়েছিলাম সেই পাটকাঠিগুলোর বেশিরভাগটাই কিন্তু পাখি কেটে টুকরো টুকরো করে দিয়েছে এবং একটা গদি মতনও বানিয়ে ফেলেছে। আর এই যে গোটা পাটকাঠিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি এই গতকাল দিয়েছি। এগুলোও কিন্তু কাল পরশুর মধ্যে ভেঙে ওরা কিন্তু ওদের ডিম পাড়ার ব্যবস্থা করে নেবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত। আগামী দিন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।